নমস্কার, আমার ইউটিউবে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখো রেলওয়ে অ্যাপ্রেন্টিসের যে স্টাইপেন্ড রয়েছে সেই স্টাইপেন্ড নিয়ে আজকের এই ভিডিও। তো দেখো স্টাইপেন্ডের পে স্লিপ তোমরা দেখতে পাচ্ছ। তো এই নিয়ে আজকের পুরো ভিডিও। তো তোমরা সবার আগে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলকে অল করে দেবে পরবর্তী ভিডিওর আপডেটগুলি পাওয়ার জন্য। তো চলো দেখে নিই। দেখো পে স্লিপ। তো দেখো এখানে ওয়ার্কশপ দেওয়া রয়েছে এবং মান্থ ডিসেম্বর 2022। তো এই হচ্ছে পে স্লিপ। দেখো এখানে নাম দেওয়া রয়েছে, এখানে অ্যাপ্রেন্টিস, দেখো ডিপার্টমেন্ট ইলেকট্রিক্যাল, তো সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। এরপরে দেখো এখানে লিভ ব্যালেন্স, তো 1/12/2022। দেখো টোটাল যে ডিউটি রয়েছে সেই ডিউটি এখানে দেওয়া রয়েছে 31 দিনের ডিউটি এবং গ্রস পে 7,700 টাকা। তো এটি যাদের 1 বছরের আইটিআই তাদের ক্ষেত্রে 7,700 টাকা এবং যাদের 2 বছরের আইটিআই তাদের ক্ষেত্রে 8,000 প্লাস স্টাইপেন্ড হয়ে থাকে। তো এরপর দেখো গ্রেড পে এখানে দেওয়া রয়েছে। তো গ্রেড পে হয় না, স্টাইপেন্ড শুধুমাত্র, তার জন্য 7,700 টাকা। তো এখানে তোমার ডেট অফ জয়েনিং দেওয়া থাকে। তো দেখো এখানে এমপ্লয়ি নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং প্যান কার্ড ডিটেলস, সমস্ত ডিটেলস দেওয়া থাকে। তো নেট পে দেখো এখানে নেট পে ফুল ডিউটির জন্য 7,700 টাকা এবং রেলওয়ে অ্যাপ্রেন্টিসের জন্যে মোট 12টি ছুটি রয়েছে। তো এই 12টি ছুটি যদি শেষ হয়ে যায় তারপরেও যদি তোমরা ছুটি নাও সেগুলি অ্যাবসেন্ট হবে এবং অ্যাবসেন্ট হওয়ার জন্য তোমাদের যে নেট পে রয়েছে এই নেট পে থেকে তোমাদের যে অ্যাবসেন্ট হিসাবে তোমাদের ব্যালেন্স ডিডাকশান হয়ে যাবে, তখন তোমরা 7,700 টাকার থেকে কম পাবে। আরও যদি কিছু জানার থাকে তো এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তো সবারই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাংক ইউ।